শুভ সকাল আজ পনেরোই আগস্ট দু হাজার তেইশ শুভ মঙ্গলবার আজ আমাদের স্বাধীনতা দিবস আজ আমরা স্বাধীনতা দিবসের পঁচাত্তরতম স্বাধীনতা দিবসকে অতিক্রম করে ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসে পা দিয়েছি খুব সুন্দর একটা দিন আমরা গোটা ভারতবর্ষ স্বাধীন হয়েছি খুব আনন্দের দিন কিন্তু সত্যি কি আমরা স্বাধীন হয়েছি আমার তো মনে হয় এখনো আমাদের পরাধীনতার গ্লানি মোচন হয়নি আমরা এখনও পরাধীনতাতেই আছি কেননা চতুর্দিকে যা চলছে হানাহানি মারামারি মৃত্যু এগুলো কি স্বাধীনতাতে হয় এগুলো তো মনে হয় সব পরাধীনতারিতেই হয় পরাধীনতার গ্লানিতেই হয় স্বাধীন দেশে কখনো এরকম হতে পারে আমার তো মনে হয় না আর বেশি কথা বাড়াবোনা সোমার প্রভাতি চর্চায় সবাইকে স্বাগত আজ বিপ্লবী শ্রী অরবিন্দের জন্মদিন ওনাকে প্রণাম জানাই আজকে সমস্ত শ্রী অরবিন্দ ভবনগুলোতে উৎসব উদযাপিত হয় খুব সুন্দরভাবে বন্ধুরা সবাই যদি সেখানে যাও খুব ভালো লাগবে মন শান্ত হবে ধ্যানের দ্বারা আমাদের সবারই একটু ধ্যান করা উচিত তাহলে মনের পরিবর্তন হয় মন শান্ত হয় সোমার প্রভাতি চর্চায় সবাইকে স্বাগত আজ প্রভাতি চর্চায় রবীন্দ্রনাথকে প্রণাম তো করবই প্রতিদিন করি আমাদের আরও অনেক মহান ব্যক্তিত্ব আছেন সবাইকে প্রণাম জানিয়ে আজ আমি গুরুদেবের পূজা ও প্রার্থনা পর্যায়ের একটি গান দিয়ে সূচনা করব সকাতরে ওই কাঁদিছে সকলে শুনু শুনু পিতা কহু কানে কানি শুন প্রাণে প্রাণী মঙ্গলবার বুতা কানে কানে কানি প্রাণে প্রাণে মঙ্গল মঙ্গলবারুতা কহ কানে কানে শোনাও প্রাণে মঙ্গলবার ক্ষুদ্র নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা যা কিছু পায় হারায় যায় নামানি শান্ত যাকি যা কিছু পায় হারায় যায় নামানি শান্ত যা কিছু পায় হারায় যায় নামানি শান্ত সুখ আসে দিশে দিশে বেড়ায় কাতরে মরিচিকা ধরিতে চায় এ মরু প্রাণ তরে ধরিতে চায় এ মরু প্রান্তরে মরি চিকা ধরিতে চায় এ মোরু প্রাণ ফুরাই বেলা ফুরাই খেলা সন্ধ্যা হয়ে আসে কাঁদে তখন আকুল মন তরাসে কি হবে গতি বিশ্বপতি শান্তি কোথায় আছে তোমারে দাও আশা তুমি এ শো কাছে তোমার দাও আশা পুরাও তুমি এ শো কাছে তোমার দাও আশা পুরাও তুমি এ শো কাছে বন্ধুরা আজ আমি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে ভারত তীর্থ কবিতাটি একটু পড়ার চেষ্টা করছি হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃতপ্রান্তর হেথায় নিত্য হ্যারো পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবের চিন সখুন্দল পাঠান মোগল এক দেহে হল লিন পশ্চিমে আজি খুলিয়াছে দাঁড় সেতা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ রবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর হে রুদ্রবীণা বাঁজো ঘৃণা করি দূরে আছে যারা আজ বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথা একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয়তন্ত্রে একেরও মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ জাগায়ে তুলিল একটি বিরাটিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা আজিদার হেথায়ে সবারে হবে মিলিবাড়ি বাড়ি আনত শিরে এই ভারতের মহামানবের তীরে সেই হোমানলে হ্যারো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তার আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কর মর মন সোনরে একেরও ডাক রক্ত লাজ ভয় কর জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম কি বিশাল প্রাণ পোহায়ের রজনী জাগিছে জননী বিপুল নীড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করিমন ধরোহাত সবাকার এসো হে পতিত হোক অপনিত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি যে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নেড়ে আজই ভারতের মহামানবের সাগরতীরে বন্ধুরা সবাই খুব ভালো থেকো আজ যেন সবার মন খুব ভালো থাকে সবাই যেন আমরা এই উৎসবে যেতে পারি উৎসবের সামিল হতে পারি সবাই খুব ভালো থেকো বন্ধুরা আনন্দে থেকো আজ আসি প্রণাম